হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরের লাঞ্চে আমি কি মাছ রান্না করছি দেখো। পাবদা মাছ নুন হলুদ দিয়ে মেখে হালকা ভেজে নেব। এই দেখো আমার কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নিচ্ছি। এই দেখো একে একে আমি সব মাছ ভেজে নিয়েছি, আর ওইদিকে আমার মাছের মশলাটাও হয়ে গেছে। পেঁয়াজ টমেটো পেঁয়াজ বাটা দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। চিড়ে সিম্পল মেথডেই করছি, এত গরমে মশলা টশলা খাওয়া যায় না, তাই পেঁয়াজ দিয়েই করে নিচ্ছি। এই দেখো ঝুল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমার পাবদা মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। চলো টাটা।